কি সুন্দর সবুজ সবুজ পাতা, কিন্তু গাছে বেঁধে গেল মাথা। ঘাস খেতে খেতে আমি ক্লান্ত, যদি অন্য কিছু খাওয়া যেত কি মজা হতো। লম্বা মাথাটা সবখানে শুধু বেঁধে যায়। আরে গাছের উপরে কি সুন্দর পাতা, যদি একবার খেতে পারতা। এই দিকে যাই দেখি কি পাওয়া যায়। ওখানে কে দেখি তো গিয়ে। কিছুতেই পারতে পারছি না। আরে ছাগল ভাইয়া, কি করছো তুমি, লাফাচ্ছো কেন? বলো না, আর বলো না, ভেবেছিলাম গাছের সবুজ পাতাগুলো খাবো, ঘাস খেতে আর ভালো লাগে না, কিন্তু কিছুতেই পারতে পারছি না। আমার গলা তো লম্বা না, তোমার গলা কি লম্বা? লম্বা গলা? আরে এই দেখো না, এত লম্বা গলা যেখানে যাই সেখানেই আটকে যাই। কিন্তু তুমি গাছের সবুজ পাতাগুলো খেতে পারো, আমার সব এই শুকনো ঘাস খেতে হয়। হ্যাঁ তাই তো, এটা তো একটা সুবিধে, লম্বা গলা দিয়ে আমি গাছের উপরের পাতাগুলো খেতে পারি। হ্যাঁ ভাই, এবার আমাকে কয়েকটা পাতা পেরে দাও। হ্যাঁ পাতা, এই দাঁড়াও এক্ষুনি এক্ষুনি তোমাকে দিচ্ছি। এই এই ধন্যবাদ ধন্যবাদ, খাও খাও। মজা করে খাবো। এই লম্বা গলা দিয়ে তো আমি লম্বা গাছের পাতা খেতে পারি, কি মজা! কি সুন্দর সবুজ সবুজ পাতা, কিন্তু গাছে বেঁধে গেল মাথা। ঘাস খেতে খেতে আমি ক্লান্ত, যদি অন্য কিছু খাওয়া যেত কি মজা হতো। লম্বা মাথাটা সবখানে শুধু বেঁধে যায়। আরে গাছের উপরে কি সুন্দর পাতা, যদি একবার খেতে পারতা। এই দিকে যাই দেখি কি পাওয়া যায়। ওখানে কে দেখি তো গিয়ে। কিছুতেই পারতে পারছি না। আরে ছাগল ভাইয়া, কি করছো তুমি, লাফাচ্ছো কেন? বলো না, আর বলো না, ভেবেছিলাম গাছের সবুজ পাতাগুলো খাবো, ঘাস খেতে আর ভালো লাগে না, কিন্তু কিছুতেই পারতে পারছি না। আমার গলা তো লম্বা না, তোমার গলা কি লম্বা? লম্বা গলা? আরে এই দেখো না, এত লম্বা গলা যেখানে যাই সেখানেই আটকে যাই। কিন্তু তুমি গাছের সবুজ পাতাগুলো খেতে পারো, আমার সব এই শুকনো ঘাস খেতে হয়। হ্যাঁ তাই তো, এটা তো একটা সুবিধে, লম্বা গলা দিয়ে আমি গাছের উপরের পাতাগুলো খেতে পারি। হ্যাঁ ভাই, এবার আমাকে কয়েকটা পাতা পেরে দাও। হ্যাঁ পাতা, এই দাঁড়াও এক্ষুনি এক্ষুনি তোমাকে দিচ্ছি। এই এই ধন্যবাদ ধন্যবাদ, খাও খাও। মজা করে খাবো। এই লম্বা গলা দিয়ে তো আমি লম্বা গাছের পাতা খেতে পারি, কি মজা! বর্ণমালার ঘর।